এখানটা প্রবলেম হচ্ছে, এখানটা এখানটা টিপলে এই যে পিছনটা পোস্টেরিয়র সাইড সোজা হও। এদিকটা ঠিক আছে? ঠিক আছে না বাড়াবো? বাড়াও একটু। আর একটু। ঠিক আছে। এদিকে কত? বডিটাকে সোজা করো, স্ট্রেট করো। লক স্ট্রেট বডি। নিঃশ্বাস নাও, ছাড়ো, রিল্যাক্স করো, ঠিক আছে? নিঃশ্বাস নাও, ছাড়ো, পুরো রিল্যাক্স। নিঃশ্বাস নাও, ছাড়ো, পুরো রিল্যাক্স। কমলে বলি ওই কমলে বলি রিল্যাক্স, হ্যাঁ, যত বডিকে রিল্যাক্স রাখবে তত অ্যাডজাস্টমেন্ট ইজ গুড হয়। না হলে কি হবে, অ্যাডজাস্টমেন্টের মধ্যে ঘামতে দিবে, বডি রিল্যাক্স। হোল্ড সাইড লাইন, বডিটাকে পুরো সাইড করো, এগোতে হবে। ইয়াস, সাইড লাইন হলো, বাস রিল্যাক্স। ওকে, লক, স্ট্রেট ফর্ম। এবারে দুদিন নিলাম তো নিঃশ্বাস নাও, ছাড়ো, রিল্যাক্স। নিঃশ্বাস নাও, ছাড়ো। কমেছে হয়তো, কিন্তু হালকা কমেছে।